আর ব্যাকটেরিয়া যেটা থাকে সেটা ব্যাকটেরিয়া কিন্তু লেখাই থাকে না। এই ব্যাকটেরিয়াটা এই জায়গাটায় লাগে, এইভাবে। আবার এখানে একটা ব্যাকটেরিয়া, হ্যাঁ পুরোটাই। এখন এটা পুরোটা সহ, এটা সহ চ্যাপেরা অংশ, মানে এটা ওর ইউজ। তাহলে আর আরেকটা পেশেন্টকে যখন আমি দিব তখন ওই পেশেন্টটা কন্টামিনেট হলো, ওর ব্যাকটেরিয়া ওর কাছে ছড়াইলো না। তাহলে যেটা হলো যে মেশিনটা যেমন সেফ থাকলো, আপনি নিজেও সেফ থাকলেন, পেশেন্ট কিন্তু সেফ থাকলো। যেমন এই 100 টাকা 200 টাকার জন্য পেশেন্টকে মারার দরকার নেই, আপনার নিজেও মারা দরকার। আপনারাও স্মার্টলি কাজ করেন, পেশেন্টও ভালো থাকে। বোঝা গেছে? দেখা গেল যে মনে করেন গরিব মানুষ, ঠিক আছে থাক তুমি নিয়ে আসো, ঠিক আছে, ওই 100 টাকা বাঁচাই দিতে ওরা 200 টাকার কেসে ফেলাই দিচ্ছে, ও জীবনেই মনে করেন ঝুঁকির মধ্যে ফেলাই দিচ্ছে। প্রত্যেকটা চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা চেঞ্জ, এগুলো একটা সেট দরকার। হ্যাঁ, একটা পেশেন্ট থেকে যখন